বন্ধুরা আমি যাইতেছিলাম বাস স্ট্যান্ড, তো বাড়ি থেকে বাস স্ট্যান্ড যাইতেছিলাম। এই যে এখানে পুকুর আছে, এই যে পানি নামতেছে এখান থেকে, বাড়ির পাশ থেকে পানি নামতেছে। এই যে বৃষ্টির মধ্যে পানি নামতেছে। তো এই পানিতে যখন বাজারে যাইতেছিলাম তখন দেখি এই যে দেখেন বৃষ্টির মধ্যে এই যে দেশি কই, এই কই ও ভাই, এই যে দেশি কইটা, এই যে কত বড় দেশি কই উজায় উঠছে। তো আমি ভাবলাম যে একটা ক্যামেরা বন্দি করে, কত বড় একটা কই পাইলাম। এই যে দেখেন কত বড় কইটা ভাই, সাফ কত বড়, আমার হাতের চাইতেও বড়, বুঝছেন। আমি এটা কই রাখবো, যেতেছিলাম বাজারে, এই যে বৃষ্টি নামতেছে, বাজারে যাইতেছিলাম। তো কাজ হয়ে গেছে, এখানে একটা পাইলাম, পলি আছে, এই পলিটা রেখে দিই, দেখি আরও নিয়ে আসে কিনা, আরও উঠছে কিনা মাছ। তো এখান থেকে পাইছি, দেখি আরও পাই কিনা। এই যে আরেকটা দেখা যাচ্ছে, এই যে ওরে ভাই কাদা। তো এই যে আরেকটা কই মাছ, ওরে ভাই, ও যে কই মাছ আরেকটা পাইলাম। তো এটা পলির মধ্যে রাখি। তো এই যে দেখেন এই যে পানি নামতেছে, দেখি আরো সাইডে বাইরে আছে কিনা। তো দেখি খুঁজে পাই কিনা, বেড়ার কাছে এখানে বৃষ্টিতে আচ্ছা ভাই বাইরে ভাই, আর দেখি এদিক দিনে আসছে কিনা। এই যে আরেকটা, এই যে উজায় যে গেছে ওইদিকে, এই যে রাস্তার পাশে উজায় গেছে, এই যে একটা মাছ। এই যে ভাই সাহ, তো আমরা কত বড় টাকি মাছটা পেলাম। এই যে আরে ভাই লাইভ লরিস না ভাই, কাজ হয়ে গেছে। দেখি এদিক দেবো আগে আরো পাই কিনা। এই যে মাছ আরো উঠতেছে বুঝা, ওরে ভাই। তো এটা কি মাছ? এটা শিং মাছ। ওরে ভাই বাইরিস না, শিং মাছটা কেমন ধরবো? শিং মাছটা তো ধরাটা তো কষ্টের বিষয়। রাস্তা দিয়ে উজায় যাইতেছে ভাই, কি মাছ? এখন ওরে ভাই, আল্লাহ, ভাই দেখি আর সামনে আগে পাই কিনা, আরো দু একটা মাছ আমরা আগে দেখি আর পাই কিনা। ভাই এই যে একটা লাড়ি মাছ উঠছে এদিকে, এই পড়িস না, দেখ না, অনেকগুলো মাছই ধরছে। এই যে দেখেন, এই যে আরেকটা লাড়ি মাছ এখানে ধরতে পারলে
দৌড়াতে পারলো রে ভাই। ওরে ভাই, মাছ ধরাটা তো কঠিন। ধরতে পারতেছি না, ওজাই না আছে ধরে রয়েছে একটা টাকি। দেখি এগুলোর সাথে ছাতাটা আমারই ধরা লাগতেছে। আসলে পলিটা পাওয়াতে খুবই ভালো হয়েছে, মাছগুলো মেলা মাছ পাইছি। তো এদিকে দেখি না, এদিকে নাই, ওইদিকে এবার পাইতাম না, দেখি ওইদিকে আবার পাওয়া যায় কিনা। তো আমরা এদিক থেকে পাইছিলাম মাছগুলা। তো মাছ টাছ পাওয়া যায় না। এই আরো লাঠি উঠছে, আরো মাছ উঠছে, এই যে লড়তেছে। ওই এখানে একটা আছে, তো এখানে একটা আমরা দইরা লাই, এই এখানে একটা দইরা ভালাইছি। তো সামনে আরো দেখা যাইতেছে আছে, আর উঠছে এগুলো উজায়া। এই যে একটা উঠছে, এই যে একটা উঠছে, ধরলাম। এই যে একটা এগুলা উজাইনা মাছ। এই যে এদিক থেকে, এই যে পুকুর আছে, ওই পুকুর থেকে উঠে আসছে। তো আজকে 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 আচ্ছা দেখি আমরা আরো আছে কিনা, পাওয়া যায় কিনা। এই যে বন্ধু আরেকটা মাছ যাইতেছে দিদি, এই ওজন না রে। মেলা মাছ পাইলাম, কতটি মাছ পাইলাম। মাছ কোথাও থাকে। এই যে একটা মাছ, কি মাছ এটা? শিং। এই যে একটা শিং মাছ। তো শিং মাছ, ও ভাই পয়সা এখন আমার ব্যাগটা রাখা লয়ে গে, দেখি এটা ধরতে পারি কিনা। ওরে ভাই, এই সাইড করে। ও শিং মাছ তো আবার গালা দিলে অবস্থা খারাপ। ওরে ভাই, গালা দিলে অবস্থা খারাপ করে দিল। চারদিকে বৃষ্টি পড়তেছে, তুমুল বৃষ্টি আজকে এখন বাংলাদেশে। এই বৃষ্টির কারণে এই নালা থেকে মাছ উঠে আসছে। দেখেন কত বড় বড়। ওরে ভাই, সেই মাছটা মনে হয় আধা কেজি। ওরে ভাই, ভয় লাগে আসলে। এগুলো বুঝেন না, ফিশিং তো খুব সেন্সিটিভ ভাবে ধরা লাগে। আমার পলিটা তুই বলিটার মুখটা ভালো করে উদম করে রাখি, যাতে মাছটা দৌড়ে রেখে দিতে পারি। এখন তো টানে নিয়ে আসছি। মামু কাইলে গেছে রে। কাইলে গেছে খালি পলির মধ্যে ঢুকাইতে পারলেই চলবো। দেখেন কত বড় ভাই সাপ, দেখেন আসছি। তো দেখি এদিকে আরো আছে কিনা। এই যে এদিকে পুকুর, তো ওই পুকুর থেকে উঠছে মাছ, এই যে পুকুর থেকে উঠছে।